হ্যালো বন্ধুরা, শুভ্র ফুডিং আর্ট চ্যানেলে একটা চ্যালেঞ্জ ভিডিওর সাথে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখতেই পাচ্ছেন আবার অনেকদিন পরে ভাইয়ের সঙ্গে চলে এসেছি। তাহলে কটা করে কী কী নিয়েছি চ্যালেঞ্জে সেটা দেখে নেওয়া যাক। এখানে আছে 50টা করে, মোট 100টা ফুচকা। এখানে আছে 6টা করে মোমো, এটা হচ্ছে জল, এটা হচ্ছে আলু, আর এখানে আছে মোমো স্যুপ। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা তো চ্যালেঞ্জের নিয়ম তো জানেনই, যে আগে গিয়ে শেষ করতে পারবে সে তো জিতে যাবে, কিন্তু যে হারবে সে কিন্তু প্রত্যেকবারের মতন কিন্তু পানিশমেন্ট পাবে। এবং সেই পানিশমেন্টটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকবেন, এবং ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিতে হবে, এবং পাশে থাকা বেল আইকনটিতে টং করে বাজিয়ে দেবেন অলে। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা আমাদের চ্যালেঞ্জটা শুরু করি। আজকে কিন্তু ভাইকে হারাবো। কি আজকে তোর কি মনে হচ্ছে, হারবি না যদি বল, দেখি কি হয় শেষ পর্যন্ত। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা আমাদের চ্যালেঞ্জটা শুরু করছি। রেডি ভাই? 3, 2, 1 স্টার্ট। স্যুপ, খুব প্যাক কি ভাই? আস্তে আস্তে আরে হুটোপাটা করিস না। রেডি হওয়া পানিশমেন্ট নেওয়ার জন্য। I am winner. ভাই কিন্তু হারানোর খুব চেষ্টা করেছিলাম, বাট লাস্টে এসে এরকম একটা মানে একটা খারাপ একটা অবস্থা চলে আসবে সেটা আমি কিন্তু বুঝতে পারি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন ভাই কিন্তু আর কি জিতে গেছে। তো সেই হিসাবে কিন্তু আমি আজকে কিন্তু পানিশমেন্টটা পাবো। তাহলে বউ আমার জন্য কি পানিশমেন্ট নিয়ে আসছে সেটা দেখুন। তো বন্ধুরা দেখেন, এখানে আছে তেজপাতা। জি জি জি, আর কিছু করি না, শেষেই তেজপাতা। তো এটাই খেতে হবে দাদার। দেখুন, মারবি নাকি আমাকে সব খাইয়ে? দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, একটু ভালো করে দেখিয়ে দে তেজপাতাটা। আমার জন্য নিয়ে আসছিস, এত কষ্ট করে কোথা থেকে তুলে নিয়ে আসছিস। এটা পুরো দাদার খেতে হবে। এই তেজপাতা এখন আমাকে খেতে হবে বন্ধুরা। তাহলে তোরও কিন্তু এটা পাওনা থাকলো, ঠিক আছে? তোকে একসময় কিন্তু আমি এটা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে? এই সময় এর সাথে এই পানিশমেন্টের সাথে আরো 2-3টে এক্সট্রা পানিশমেন্ট পেয়ে যাবে, এর সাথে ফিরিয়ে দেবো তোকে, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আমি এবারের মতন পানিশমেন্টটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা আপনারা কোথাও যাবে না, তাহলে এই দেখেন দাদা এবার এই পাতাটা খাবে, কেমন করে খায়।
আমি শেষ। তো বন্ধুরা, পানিশমেন্ট আমি এবারের মতো নিয়ে নিয়েছি। আর ভাইয়ের জন্য কিন্তু এইরকম পানিশমেন্ট উইথ বোনাস পানিশমেন্ট, ঠিক আছে? এই পানিশমেন্টের সঙ্গে আমি 2-3টে বোনাস পানিশমেন্ট মানে ফিরিয়ে দেবো পরে চ্যালেঞ্জে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দেবেন অল করে, যাতে আমরা কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের ফোনে সবার প্রথমে নোটিফিকেশনটি পৌঁছে যায়। আর ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম আইডি লিংক আছে, তো প্লিজ সেখানে একটু ফলো করে দেবেন। আর এই ভিডিওতে আপনাদের কোন জায়গাটি ভালো লেগেছে একদম, আর আমাদের পানিশমেন্টটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর নেক্সট মানে আমরা কী ধরনের চ্যালেঞ্জ নিয়ে আসতে পারি সেটাও একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে চেষ্টা করবো সেরকম ধরনের মানে চ্যালেঞ্জ আনার। তাহলে আবার নেক্সট কোনো চ্যালেঞ্জে এইরকমই মজাদার পানিশমেন্ট এবং চ্যালেঞ্জের ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।